হাই হোয়াটসঅ্যাপ ভারতবাসী। আজকে আমি যাচ্ছি আমার বাড়িতে কলকাতা। তো এখন রয়েছি জম্মু তাওয়াই স্টেশনে। তো আমার ট্রেন রয়েছে 22318 হামসফর এক্সপ্রেস। তো আজকে এই জম্মু থেকে শিয়ালদা যাওয়ার জার্নিটা তোমাদেরকে পুরো এই ভিডিওর মধ্যে শেয়ার করব। হাই হোয়াটসঅ্যাপ ভারতবাসী, এখন আমি রয়েছি জম্মু তাওয়াই স্টেশনে। তো আজকে আমি যাচ্ছি কলকাতা। অনেক ঘুরলাম লাদাখ কাশ্মীর। তোমরা যদি আমার ভিডিওগুলো না দেখো অবশ্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো আমার এই ভিডিওগুলো দেখো। তো আজকে চলে যাই কলকাতা। এই হলো জম্মু স্টেশন, আর এই হচ্ছে আমার ট্রেন হামসফর সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস শিয়ালদা জম্মু তাওয়াই। তো জানি না আবার কবে আসবো, কবে তোমাদেরকে কিন্তু রিকোয়েস্ট করছি, হ্যাঁ তোমরা যারা আমার ভিডিওগুলো দেখোনি অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। আর এই জম্মু তাওয়াই স্টেশনটা কিন্তু তোমরা দেখো, একটু যদি তোমরা দেখতে পারো, জম্মু তাওয়াই যে স্টেশনটা আছে রেলওয়ে স্টেশনটা, সেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, স্টেশনটা খুব সুন্দর। তো আমি জম্মু তাওয়াই থেকে কলকাতা মানে শিয়ালদা যাওয়ার পথে পুরো জার্নিটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো। ওই যে আমার পিছনে যে সর্দারজি রয়েছে ও হচ্ছে আমাদের গার্ড। দেখতে পাচ্ছ অনেক দূর থেকে হয়তো এরা এসেছে, তাই এই স্টেশনের মধ্যেই দাঁত ফাঁত ব্রাশ ফ্রাশ সমস্ত কিছু করছে। আমার কোচ নাম্বার হচ্ছে B264। আমি এখন রয়েছি B2 সামনে। শিয়ালদা জম্মু তাওয়াই হামসফর সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস। আমি উঠে পড়ি ট্রেনের মধ্যে। বাই বাই জম্মু। B2। তার আগে বাথরুমটা দেখিয়ে দিই, বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। এই হচ্ছে বাথরুম। তো আরো এখানে হ্যান্ড ওয়াশ আছে, বাথরুমেও হ্যান্ড ওয়াশ রয়েছে। বাবা পুরো ফাঁকা কোচ একদম। 64, এটা তো 55। এই হচ্ছে 64, 63, 64। এই ট্রেনে বসে গেলাম, আর সব থেকে ভালো হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো। আমি বলেছি যে আমাকে জিজ্ঞাসা করছিল কোথায় গিয়েছিলাম, তো আমি বললাম যে প্যাংগং লেক লাদাখ। তো আমি বললাম যে তোমার মোবাইলটা দাও আমি একটু সাবস্ক্রাইব করে দাও। দেখে অটোমেটিক্যালি সাবস্ক্রাইব। তুমি সাবস্ক্রাইব আগে থেকে করে রেখেছো। আমাকে চেনে কিন্তু তবু বলছে না। আমাকে আমার জন্য জল ফল সব এনে দিল। আর আমি একটা ভিডিও বানিয়েছি, তুমি সেটা দেখেছো যে আমি সাবস্ক্রাইবারদের জন্য কেক কেটেছিলাম। কত সাবস্ক্রাইবার আমার আছে। তো আমার প্যাংগং লেকের ভিডিওটা দেখছে, ভীষণই ভালো হলো। একই সাথে যাচ্ছি ট্রেনে হামসফর এক্সপ্রেসে। তো আমার একজন সাবস্ক্রাইবার, আর আমি সাবস্ক্রাইবারদের সবসময় বেশি প্রায়োরিটি দিই, সেটা তোমরা খুব ভালোভাবেই জানো। বিছানা টিছানা করে শুয়ে পড়লাম। আর এই যে দেখো আমার ব্যাগগুলো এখানে রেখেছি একদম পায়ের কাছে। আর ওই যে উপরে ক্যামেরা। আর জম্মু থেকে কলকাতা শিয়ালদা যাওয়ার পথে প্রথম স্টপেজ দেবে হচ্ছে গিয়ে লুধিয়ানা। তো লুধিয়ানাটা পাঞ্জাবের মধ্যে পড়ে। তো লুধিয়ানা পৌঁছলে আমার যে কলকাতার সিম কার্ডটা আছে সেটা অটোমেটিক চালু হয়ে যাবে, কেন আমি এখনো জম্মু কাশ্মীরের সিম ইউজ করছি। তো তোমরা যদি জম্মু কাশ্মীরে আসো, কাশ্মীরে যদি ঘুরতে আসো, অবশ্যই কিন্তু জম্মুতে নেমে একটা প্রিপেড সিম নিয়ে নিতে পারো। আর নাহলে কিন্তু পোস্টপেড সিম যদি হয় তাহলে পরে সিম কার্ড চলবে। আদারওয়াইজ যদি প্রিপেড সিম হয় তাহলে কিন্তু অটোমেটিক জম্মুতে এন্ট্রি করলেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আমার তো বন্ধ হয়ে গেছে এখন, যেহেতু আমি জম্মু ছেড়ে লুধিয়ানাতে পড়বো, পাঞ্জাবে পড়বো। তো অটোমেটিক তাহলে আমার কলকাতার সিম হয়তো চালু হয়ে যাবে, চালু হবেই। দেখো ট্রেন পুরো ফাঁকাই রয়েছে। আমারও এটা নিয়ে আসবে। আর বলছি এই B2 আর B1 মিলে কটা হলো? ওয়ানে একজন আছে ফজিওয়ালা, চেপে দিতে খাবার খাবে না।
মানে দুটো দুটো বগিতে দুটো খাবার, কি অবস্থা রেলের। বাহ, ভালো তো। কত গো শিয়ালদা? রাত্রে ডিনারও এটা নিয়ে নিও। আইআরসিটিসি থেকে খাবার অর্ডার দিলাম, তো হামসফরের খাবার এর আগেও আমি খেয়েছি, প্রচন্ড বাজে। আইআরসিটিসি থেকে খাবার এখন বিপদে পড়েছি বলে খেতে হচ্ছে। তো এখানে দেখি, এখানে রয়েছে রাইস, রাইস রয়েছে, আর এখানে কি একটা সবজি রয়েছে আলু ফালুর, আর এটাই দেখি কি আছে, এটা ডাল আছে, আর এটাই ডিম আছে। তো এই খাবারটার প্রাইস প্রাইস কত এই খাবারটা? 140 টাকা। আর দেখো এই দিকটা দেখো, পুরো ট্রেন খালি রয়েছে, পুরো ট্রেন ফেন পুরো খালি। এই দুটো বগি মিলিয়ে মাত্র এই দুখানা খাবারের অর্ডার, যে আমার ক্যামেরা ধরছে, ও আমার পাশে প্যাসেঞ্জার, তো ক্যামেরা ধরছে, দুটো খাবারই মাত্র অর্ডার হলো। তো এখন খেয়ে নি, খেয়ে দেখি কিরকম খাবার। এর আগের বারও খেয়েছি, খাবার প্রচন্ড বাজে। ঠিক আছে, এখন বাস পেটটা ভরা নিয়ে কথা। গাড়ি ছেড়েছে 7টা 20, এখন এই দুটো বাজে, এখন পৌঁছলাম হচ্ছে আম্বালা ক্যান্ট। তো আম্বালা ক্যান্ট হচ্ছে পাঞ্জাবের খুব একটা বড় জায়গা, আর এই আম্বালাতে স্পেশালি যারা ফৌজ আছে, ফৌজি সেনাবাহিনী, ওরা বেশি থাকে, সবাই থাকে, কিন্তু ওদের জন্য আর কি ফেমাস। উঠে পড়ি ট্রেনের মধ্যে। এই 6 পিস কলা নিলাম, 2 2 4 6, 6 পিস কলা নিলাম 30 টাকা। 100 টাকা দিলাম, আমাকে 70 টাকা ফেরত দিল। এখন বাজে হচ্ছে গিয়ে, ট্রেনটা ছাড়লো সেই 7টা 20, এখন বাজে হচ্ছে পুরো 8টা। তো আমি এই কলাগুলো কালকে সকালে ব্রেকফাস্ট করতে আমার সুবিধা হবে, তাই আর তো নিচে নামবো না। এখন বাজে রাত্রির 8টা 4। ডিনারটা অর্ডার দিলাম, ডিনারে দেখি কি কি দিয়েছে। লাঞ্চটা তো তোমাদের দেখালাম, লাঞ্চে কি দিল। এখন ডিনারে দেখো, ডিনারে এই হচ্ছে ডিম, ডিম অর্ডার দিলাম। আর এখানটায় দেখছি কি কি দিয়েছে। এখানে দিয়েছে ও বাবা, রাইস, ডাল, তবে এটা কি, এটা আলু মটরের সবজি। আর এখানে আছে রুটি, এখানে এই যে রুটি, তো আর এই যে আচার, পিকল পিকল, এটাই খাই। এখন বাজে রাত্রি 10টায় ডিনার করছি, কেমন লাগে খেয়ে। খাবারটা কেমন লাগছে বলে দাও একবার। ঠিক আছে, ভালো আছে তো, নট ব্যাড। আচ্ছা, আইআরসিটিসির খাবার পানি পানি পানি। জম্মু থেকে প্রায় 22 ঘন্টা জার্নি করার পরে এই এখন এসে পৌঁছেছি বেনারস স্টেশনে। এই হচ্ছে বেনারস স্টেশন, বারাণসী। ভাবলাম এখানে এসে একটু পান টান খাবো স্টেশনে, কিন্তু দেখো কোচটা এত লাস্টে যে এখানে কোনো দোকানপাট কিছুই নেই। ধানবাদ থেকে এখন খাবার নিলাম, মানে অর্ডার দিলাম আইআরসিটিসি থেকে। দাঁড়াও দেখি কি কি দিয়েছে, দেখছি। এখানে এটা আছে কি,
এটা রয়েছে বাবা আলু পটলের সবজি, এটা আলু মটরের সবজি, আর এটা তো আচার, এটা দেখি কি, এটা ডাল, এটা ভাত, এটা এটাও ভাত, এক্সট্রা ভাত দিয়েছে, এটা দই রায়তা। দেখি খেয়ে টেস্ট করে কেমন। আজকে দেখো চালটাও ভালো দিয়েছে, এই চালটাও ভালো দিয়েছে। রাত্রিবেলা দিয়েছিলাম মধুম দেওয়া, যেরকম বাজে বাজে খাবার এত দাম নিচ্ছ, তারপরে এই এখন মনে হয় ভালো ভালো খাবার দিয়ে গেল। ভালো ভালো করেছে খাবারটা। আমার কত হচ্ছে? আচ্ছা কম নাও। আর তোমার এই দেখো, তোমার ডিম ভাত কিন্তু ভালো ছিল না কালকে। তা জানি না তো, ডিম ভাত ভালো ছিল না, কিন্তু এই সকালে সবজি ভাতটা কিন্তু এখন দিলে একটু আগে খুব সুন্দর ছিল। পুরো মনে হচ্ছে বাড়ির খাবার খাচ্ছিলাম এই ভেজ ভাতটা। এ নাও 500 টাকাটা দেখো, এক নকল টাকা দিয়েছি। पानी ठंडा जूस फ्रूटी पानी পুরো চকচকে টাকা। खाना बिरयानी खाना खाना होगा बोलिए अंडा बिरयानी डबल अंडा बिरयानी खाना चिकन बिरयानी खाना होगा बोलिएगा खाना बिरयानी खाना এদের খাওয়ার তো আরো জঘন্য। আর কালকে আমার জল ফল ছিল, পাচ্ছি না জানো, আমি জল নিয়েছি 4 লিটার, জল পাচ্ছি না। ও বিমল পাচ্ছে না। হ্যাঁ না না তুমি, এ বাবা ছি, তুমি, তোমাকে বলছি না, মানে বলছি কি হলো বুঝতেই পারলাম না। ফাইনালি আমি পৌঁছে গেলাম কলকাতা শিয়ালদা স্টেশন। আর তোমরা, আমার আশা করি তোমরা আমার সমস্ত ভিডিওগুলো দেখেছো। যদি ভিডিওগুলো না দেখো, আমি তোমাদেরকে বলবো আমার যে এপিসোড 1 থেকে পুরো সমস্ত এপিসোডগুলো আছে, লাদাখ থেকে কাশ্মীর থেকে সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে থাকবে। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ভিডিওর নিচে দেখো ডান দিকে লাল কালারে একটা ইংরেজিতে লেখা হয়েছে সাবস্ক্রাইব, ওটাকে আবার ক্লিক করে ছেড়ে দাও, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যাবে। আর আমার এই ভিডিওগুলোকে তোমরা দেখতে থাকো, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। থ্যাংক ইউ, তোমরা সবাই খুব ভালোভাবে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, নেক্সট এপিসোডে।